অনেকেই ফানি ভিডিও বানাচ্ছে, কিন্তু ফানি ভিডিও বানাতে গেলেই তো হবে না। ফানি ভিডিওর মেন অ্যাট্রাকশন হচ্ছে ফানি সাউন্ড মিউজিক। অর্থাৎ ভালো ভালো যদি মিউজিক তোমরা ব্যবহার না করতে পারো, তাহলে কিন্তু তোমাদের ফানি ভিডিও কিন্তু মানে ফানি টাইপের লাগবে না। তোমরা যতটা ফানি করতে চাইছো ততটা ফানি হবে না। তার জন্য কিন্তু অবশ্যই দরকার হচ্ছে ফানি সাউন্ড ইফেক্ট বা কপিরাইট ফ্রি ফানি মিউজিক, যেগুলোকে ব্যবহার করে তোমরা পরবর্তীকালেও তোমাদের কোনো অসুবিধা যাতে না হয়, তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন যাতে হয়ে যায়, সে কারণে তোমাদের কিন্তু কপিরাইট ফ্রি ফানি মিউজিক তোমরা কোথা থেকে ডাউনলোড করবে সেটা তোমরা বুঝতে পারছো না। তার জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণরূপে দেখিয়ে দেবো ফানি সাউন্ড ইফেক্ট বা ফানি মিউজিক তোমরা ডাউনলোড করবে এবং তাতে কিন্তু কোনো কপিরাইট আসবে না। তা গাইস, প্রথমে আমি তোমাদেরকে ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। ইউটিউবটা ওপেন করে নিয়ে তোমাদেরকে দেখাই। তো গাইস, ফাইনালি কিন্তু আমি এখানে ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। এবার এখানে তোমাদেরকে দেখাই ফানি সাউন্ড ইফেক্ট নন কপিরাইট, এটা সার্চ করলাম। সার্চ করা হয়ে গেলে ওপরের দিকে দেখবে 3 ডট রয়েছে। সেই 3 ডট অপশানের উপর ক্লিক করে সার্চ ফিল্টার অপশান রয়েছে, সেই সার্চ ফিল্টার অপশানের উপর ক্লিক করে দিয়ে এখানে দেখবে ক্রিয়েটিভ কমন্স বলে একটা অপশান রয়েছে। সেই ক্রিয়েটিভ কমন্স অপশানের উপর ক্লিক করে দিয়ে অ্যাপ্লাই অপশানের উপর ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর এখানে যে কটা সাউন্ড ইফেক্ট পাবে, এই সাউন্ড ইফেক্টগুলো কিন্তু কখনোই কপিরাইট আসবে না। এবার দেখো, এখানে কপিরাইট আসবে না, তোমাদের এই মিউজিকগুলোকে কিন্তু ইউটিউব থেকে ডাউনলোড করতে হবে। এবার ইউটিউব থেকে ডাউনলোড করার জন্য 3 ডট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর শেয়ার অপশানের উপর ক্লিক করে এখান থেকে লিঙ্কটাকে কপি করে নিয়ে গুগলে গিয়ে সার্চ করবে যে ইউটিউব ভিডিও ডাউনলোড বলে অপশান লিখে সার্চ করলে দিয়ে ওইখানে কিন্তু এই লিঙ্কটাকে পেস্ট করে দিলে কিন্তু তোমাদের সেই ভিডিওটা বা সেই সাউন্ড ইফেক্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটা তো ডাউনলোড হবে না, যদি ভিডিওটা ডাউনলোডও হয়ে যায় তোমাদের কিন্তু ভিডিওটাকে এক্সট্রা মিউজিক করে নিয়ে তোমাদের ভিডিওটাকে ডিলিট করে দিতে হবে। এটা একটা অপশান গেল। দেখো এখানে তোমাদেরকে শোনাই সাউন্ড ইফেক্ট, মানে সাউন্ড মানে ফানি যেটা বলা যেতে পারে। আর আরেকটা যে অপশান রয়েছে সেটা হচ্ছে যে গুগলে চলে যাবে। গুগলে গিয়ে সার্চ করবে ফানি মিউজিক কপিরাইট ফ্রি। সার্চ করে দেওয়ার প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে সেটা হচ্ছে পিক্সাবে। সেটা কিন্তু তোমরা অনেকেই চেনো। পিক্সাবে, পিক্সেল, এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড ইমেজ অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ভিডিও যেগুলো কিন্তু কপিরাইট ফ্রি কিন্তু এই ওয়েবসাইটে পাওয়া যায়। সেরকম কিন্তু ফ্রি ফানি মিউজিকও তোমরা এই ওয়েবসাইট থেকে নিতে পারো। এছাড়াও নিচে আরেকটা ওয়েবসাইট রয়েছে, এখানে কিন্তু অনেক এগুলো রয়েছে, এগুলো কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবা, কোনো অসুবিধা নেই। এরকম লং ভিডিও যদি জন্য লং ভিডিও নিতে পারো, শর্ট ভিডিওর জন্য নেক্সট পেজ এখানে অনেক রয়েছে আর কি, তোমাদেরকে দেখানোর জন্য বলছি। 281খানা পেজ রয়েছে টোটাল, মানে ফানি সাউন্ড ইফেক্টই রয়েছে পুরো কিন্তু কপিরাইট ফ্রি। এছাড়াও কিন্তু আরেকটা যে ওয়েবসাইট রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আরেকটা যে ওয়েবসাইট রয়েছে সেটা হচ্ছে ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক ফ্রি ডাউনলোড 109খানা যে অপশানটা রয়েছে। এখানে যদি আমি ক্লিক করি, দেখো তোমাদেরকে শোনায় অনেক অপশান রয়েছে। এখানে যেমন পাশে ডাউনলোড যে অপশানটা রয়েছে, এই ডাউনলোড অপশানের উপর ক্লিক করে দিলে কিন্তু তোমরা এই ফানি মিউজিকগুলোকে ডাউনলোড করতে হবে। আমি যদি ফানি কমেডি বলে সার্চ করে দিই, দেখি এখানে কি মিউজিকগুলো দেয়, তোমাদেরকে শোনায়। এই যে এই মিউজিকগুলো কিন্তু অবশ্যই দরকার, যে কারণে কিন্তু তোমাদের ভিডিওগুলো আরও বেশি ফানি লাগবে। ডাউনলোড অপশানের উপর যদি ক্লিক করে দাও তাহলে তোমাদের এই মিউজিকটা কিন্তু সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এর জন্য কিন্তু কোনো পয়সা বা কোনো চার্জেস পে করতে হবে না। এখানে কিন্তু অনেক অপশান রয়েছে, ফানি ব্লগ, ফানি চিলড্রেন, ফানি গেমস, ফানি কার্টুন, ঠিক আছে, এরকম নানা রকম অপশান রয়েছে, নানা রকম মিউজিক রয়েছে, তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবে। ঠিক আছে, তাহলে এগুলোকে সিলেক্ট করা হয়ে গেলে পাশে ডাউনলোড অপশান রয়েছে, ডাউনলোড অপশানের উপর ক্লিক করে দিলে তোমাদের এই কিন্তু ফানি মিউজিকগুলো ডাউনলোড হয়ে যাবে। ফানি ভিডিও বানাচ্ছ কিন্তু ফানি ভিডিওর পাশাপাশি ফানি মিউজিক কপিরাইট ফ্রি পাচ্ছ না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একটা পারফেক্ট ভিডিও হলো, যেখানে কিন্তু তোমরা ফানি মিউজিকগুলো কপিরাইট ফ্রি পাবে। একদম কোনো তোমাদের হচ্ছে কপিরাইট আসবে না। তোমরা নির্দ্বিধায় নির্ভয় কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারবে, নিজের ভিডিওগুলোকে ব্যবহার করতে পারবে, নিজের ভিডিওতে মিউজিকগুলোকে ব্যবহার করতে পারবে। তা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।